ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ হচ্ছে আমরা এখন গঙ্গোত্রীর জন্য যাচ্ছি। এখন সকাল 9:30 বাজে। তো আমরা এখন হোটেল ছাড়ছি। এই যে আমাদের হোটেল ছিল। বাই বাই। এখানে সবাই নিচে নেমে গেছে। এখানে এখন মালগুলো সব লোড হচ্ছে গাড়িতে, সবাই নিচে আছে প্রায়। তো এখানকার মতো লাস্ট ভিউ তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এটা ছিল। এখন আমরা গঙ্গোত্রীর জন্য। তো চলো দেখতে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই। আমরা এখন এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। পেছনে ছিল আমাদের হোটেল, হোটেল লেক ভিউ প্যারাডাইস। আবার দেখা হবে কোনো দিন। বাই বাই। আমরা স্টার্ট করে দিলাম, এখন গঙ্গোত্রীর দিকে যাচ্ছি। আমরা এখন টানেলটার ভেতর দিয়ে পাস করছি। এরকম অনেক টানেলই করা আছে পাহাড় কেটে, শর্টকাট রাস্তা বের করার জন্য। প্রথমে 100 কিলোমিটার কোথায় মা? এর থেকেও ভালো জায়গা আছে যেখানে দাঁড়াবে। যেখানে যেখানে ভালো জায়গা আছে রেখে দেবে বলছি, থামিয়ে দেবে। এখানে দাঁড় করানো যাবে না, রাস্তা তো। আমার গাছ ছিল এই দিশা নেই খালি পেটে নিন। ফলসের সামনে দাঁড়িয়েছি, সবাই পেছনে এখন ফটো তুলছে। এখান থেকে জলের পুরো ছিটে আসছে গায়ের ওপর, দারুণ লাগছে। আমি সানগ্লাসটা ফেলে আসলাম গাড়িতে, খুব ভালো লাগছে। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট অসাধারণ। একটুখানি তোমরা কথা বলো না, তাহলে পরে কোনো মানেই হবে।
भैया और एक बार भैया ও শুনতে নাকি তোর কথা আমাদের সামনের এই লরিটা খুবই মজাদার ছিল, মানে হর্নটা খুবই মজাদার ছিল, মিউজিকের তালে তালে কি সুন্দর গান বাজাচ্ছিল, আমাদের এন্টারটেইন করছিল সামনে, আমরা খুব এনজয় করছিলাম। খুব কি দারুণ, পুরো মিউজিকের তালে তালে হর্ন বাজাতে বাজাতে যাচ্ছে। খুব মজা পেয়ে গেছে। কত বড়টা ইয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব বলে নেমেছি এই পাশের দোকানগুলোতে। এখন 10:30 বাজে, পেছনে ব্রেকফাস্ট করব। অনেকের হোটেলে কিছু পরোটা ছিল বেঁচে, সেগুলো খেয়েছে, আবার অনেকেই খাইনি, ওই জন্য আমরা এখন খেতে নেমেছি। আমরা এখন পাইলট বাবা আশ্রমের দিকে এগিয়ে যাচ্ছি, ওটা পুরোটা কভার করে দেখব বলে। এখানে অনেক দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত আছে, প্রচুর মূর্তি আছে, আর এটা ভাগীরথী তীরের দিকে আমরা এখন যাচ্ছি। জলের কি স্রোতের আওয়াজ, এখান থেকে পুরো ভিডিওতে এত ভালো আওয়াজ শোনা যাচ্ছে বাবা। অসাধারণ ভিউ। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা এখন এই ঘাটে এসে নেমেছি, পেছন দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, পেছনের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আমরা ওখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, সবাই বাকিরা সব বড়রা ওয়েট করছে ওপরে, আমরা শুধু বাচ্চারা 5 জন নেমেছিলাম। আমরা গঙ্গোত্রী দিকেই চলে যাচ্ছি, সামনের আকাশটা কি দারুণ লাগছে।
চেহারা বুখার চেহারা চেহারা Dayara Bugyal. Trek. চেহারা Dayara Bugyal. হ্যাঁ এখানে ট্রেক হয় দূরে আইসের গ্লেসিয়ার দেখা যাচ্ছে সামনে কত বাইক যাচ্ছে ট্রেক করবে গাড়ি আওয়াজ গাড়ি আওয়াজ এখানে কি বিশাল ঝিঝি পোকার আওয়াজ চারিদিকে। আর গঙ্গোত্রী 60 অ্যারাউন্ড কিলোমিটার বাকি। Apple tree. एप्पल ट्री है Okay. पूरा गार्डन है सब है. আপেল হয়ে গেছে ওই यार आगे दिखने पड़े हमें একটা আরে হর্ষ লাগে কি সালা কত আপেল গাছে আচ্ছা এই হাত দিয়ে পড়া যায় না জামা কাপড় খাবে ওই নিচ থেকে আমরা ঘুরে ঘুরে এতক্ষণে আসলাম ওপরে, আরও কতটা যেতে হবে। আমরা প্রথমবার এসে আপেল লেগেছিলাম ঘুমাও ঘুমাও এই ঘুরে যাস না মোনা জীবনে ছুটি নিয়ে ওই দেখো ডান দিকে সব ডান দিকে তাকাও সবাই परेशान हो गए आगे लाया. बहुत परेशान हो गए अरे करते পেছনে আমার স্নোপিক, কি দারুণ ভিউ, অসাধারণ, কি বলবো আর। পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। ব্যাক ক্যামেরা অন করে তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি।
ওই দূরে মানে আপেলের সাথে ছবি তুলতে গেলে 30 টাকা। কিন্তু একটা দাম কত, একটা সেপারেট দাম কত? আমি বাড়ি গিয়ে একটু টেস্ট করাবো। এখানে ভরে ভরে আপেল বিক্রি হচ্ছে। সোডিয়াম পটাশিয়ামটা একবার গেল কিসের পেছন? স্টারে, দুটোই স্টারে। স্টারে কি পিপিএম প্যাকেজ আছে ওটা? তাহলে তুমি একটা কাজ করো, শোনো না, তুমি একটা নোট করো, আমরা এই হর্ষিল ক্রস করছি। ফাইনালি আমরা এখন 5টার সময় লাঞ্চ করছি। হোটেলের পাশেই এই রেস্টুরেন্ট না একটা খাওয়ার জায়গাতে এসেছি। এখানে কিচেন, এখানে আমাদের রুটি সবজি তৈরি হচ্ছে। এখানে সবাই বসে আছে। এখানে যেহেতু কারেন্ট নেই সেহেতু কিছু দেখতে পাচ্ছে না। এর পাশেই আমাদের হোটেলটা, লজিং, হোটেল বলাটা ভুল। ঠিক আছে, হয় ভিডিও করতে। আমাদের ফাইনালি রাজমা, আলুর তরকারি আর রুটি আসছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে খাবার এখানে রুটি এসছে আমাদের। হ্যালো বন্ধু, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ফাইনালি আমরা গঙ্গোত্রী পৌঁছালাম। সো এই যে পেছনের ভিউ আমার, এই যে গঙ্গা বয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, জাস্ট হাত কেঁপে যাচ্ছে। এখন তো বুঝছি না, রাতে আরও খুব খারাপ অবস্থা হতে চলেছে। আর জলের কি আওয়াজ, পুরো ধোঁয়াশা জল। এখন 4:30 বেজে গেছে অলরেডি, আমরা এখনও লাঞ্চ করে উঠতে পারি। সো এখন লাঞ্চে যাচ্ছি। এই পেছনে এটা আমাদের হোটেল।